হাই এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পার্ট টু পার্ট খোলা রয়েছে অনেকগুলো ভেহিকেলস। এগুলোকে আজকে তোমাদেরকে অ্যাটাচ করে দেখাবো। তো গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম আমি একটি অসম্ভব সুন্দর একটি পুলিশ কার। দেখতেই পাচ্ছ আমি উপরের পার্টটি হাতে তুলে নিলাম। এখন লোয়ার পার্টটি নিব। ওয়াও, ব্ল্যাক কালারের লোয়ার পার্টটি অ্যাটাচ করব এখন। দেখতেই পাচ্ছ 4টি চাকা বিশিষ্ট এই পুলিশ কারটি দেখতে অসম্ভব সুন্দর। ওহো, দেখো অ্যাটাচড হয়ে গেল। কত সুন্দর একটি পুলিশ কার। ওয়াও, এটাকে রেখে দিব। এখন হাতে তুলে নিব একটি ফেডিক্স কার। ওয়াও, দেখো গাইস, গোল্ডেন কালারের অসম্ভব সুন্দর উপরের পার্টটি। এখন আমি নিচের পার্টটি নিয়ে এটার সঙ্গে অ্যাটাচ করব। ওয়াও, দেখো কত সুন্দর। এখানে স্ক্রু লাগানোর প্রয়োজন, সেজন্য স্ক্রু দিলাম। মাত্র একটি স্ক্রু রয়েছে, এখন এটাকে টাইট দেওয়া হচ্ছে। দেখো, ওয়াও, দেখো কত সুন্দরভাবে এই কার্ডটি অ্যাটাচ হয়ে গেল। এখন এটাকে রেখে দিব। এরপরে হাতে তুলে নিব একটি এসি বাস। ওয়াও, দেখো কত সুন্দর একটি এসি বাস। গ্রিন ব্ল্যাক কালার কম্বিনেশনে 6টি চাকা রয়েছে। এখন এটাকে রেখে দিব। এরপরে হাতে তুলে নিব একটি জিপ কার। ওয়াও, দেখো রেড ব্ল্যাক কালার কম্বিনেশনের অসম্ভব সুন্দর একটি জিপ কারের উপরের পার্টটি হাতে তুলে নিলাম। এখন নিব লোয়ার পার্টটি। দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালারের লোয়ার পার্টটি এখন লাগাবো আমি। 4টি চাকা বিশিষ্ট এই জিপ কারটি দেখতে অসম্ভব সুন্দর গাইস, দেখো। এখন এইগুলোকে আমি স্ক্রু লাগাবো। 1 2 3 4। এখন এই স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিব গাইস, দেখো। আসলে আমার ভিডিও করে ভালো লাগে, কারণ অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখো সব এই জিপ কারটি স্ক্রু লাগানোর পরে পরিপূর্ণ একটি জিপ কার দেখা যাবে। ওয়াও, এই দেখো গাইস, কত সুন্দর একটি জিপ কার। এটাকে রেখে দেব। এরপরে হাতে তুলে নেব পুলিশ কার। ওয়াও, অনেক সুন্দর একটি পুলিশ কারের উপরের পার্টটি নিলাম। এখন লোয়ার পার্টটি নিব। দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালারের, উপরেরটি রয়েছে গ্রিন কালারের। উপরে সাইলেন্স বাতি রয়েছে রেড অ্যান্ড ব্লু কালারের গাইস। এখন আমি লোয়ার পার্টটি লাগাবো। ও গাইস, দেখো নিচের পার্টটি লাগানো হয়ে গেছে। এখন আমি স্ক্রু দিয়ে টাইট দিব। 1 2 3 and 4। ও গাইস, দেখো এখন আমি হুইলসগুলো লাগাবো। পিঙ্ক কালারের 4টি হুইলস রয়েছে। 1 2। পিছনের চাক্কা লাগানো হয়ে গেছে। এখন সামনের চাক্কা লাগাবো গাইস। এই দেখো একটি চাক্কা। এই হলো 4 নম্বর চাক্কাটি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কাজ করা হচ্ছে। ও, অলরেডি ফিটিং হয়ে গেল। দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর একটি পুলিশ কারে পরিণত হয়ে গেল গাইস। এটাকে রেখে দেব। এখন হাতে তুলে নিব একটি R20 রোড 4X4 কার। ওয়াও, দেখো উপরের পার্টটি নিলাম। এখন লোয়ার পার্টটি নিলাম। উপরেরটি হলো ব্ল্যাক কালারের আর নিচেরটি হলো রেড কালারের গাইস, দেখো। এখন এই দুটোকে একসঙ্গে করে অ্যাটাচ করব। একটি পরিপূর্ণ একটি কারে পরিণত করব, সেই জন্য এটাকে অ্যাটাচ করা হচ্ছে গাইস। দেখতে পাচ্ছ এখানে স্ক্রু রয়েছে। এখন স্ক্রুগুলোকে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করব। ওয়াও গাইস, কত সুন্দরভাবে কারটি রেডি হয়ে গেল। তো এটাকে আমি এখন রেখে দিব। এখন হাতে তুলে নিব একটি কার্টুন প্লেন। ওয়াও, এই দেখো নিচের পার্টটি রয়েছে কত সুন্দর একটি কার্টুন প্লেন। এটা এখন, ওয়াও গাইস, দেখো কত সুন্দরভাবে চললো। এখন উপরের পার্টটি লাগাবো। সাইডের যে পাখা রয়েছে প্লেনের, সেই পাখা অ্যাটাচ করব। দুটি পাখা রয়েছে। তো গাইস, হাতে তুলে নিলাম আমি উপরের পার্টটি। এখন এই উপরের পার্টটি এটার সঙ্গে
অ্যাটাচ করব। গাইস সামনে একটি লাইটিং রয়েছে, সেটাকে এখন অ্যাটাচ করব। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ তোমরা সম্পূর্ণ হয়ে গেছে। এখন স্ক্রু দিয়ে এগুলোকে টাইট দিলেই হয়ে যাবে। প্লাস্টিকের দেখতে পাচ্ছ স্ক্রু লাগানোর কাজ চলতেছে। 4টি স্ক্রু রয়েছে এটার মধ্যে। তো গাইস এখন আমি স্ক্রুগুলোকে টাইট দিব। তো গাইস দেখতেই পাচ্ছ অলরেডি পুরো অ্যাটাচড হয়ে গেল, একটি কার্টুন প্লেনে পরিণত হয়ে গেল। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবে। চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।